উঠতে থাকা ব্রাজিল যেন হঠাৎ মাটিতে পড়ে গেলেন। কোরিয়াকে বিশাল ব্যবধানে হারিয়ে ব্রাজিল ছিল ফুরফুরে। টোকিওর মাঠে তারা ভেবেছিল আজও কলকাতা আগের মতোই হবে, আমরা খেলব, বাকিরা তালি দেবে। কিন্তু জাপান যে আজ দর্শক নয়, তারা সেটা খুব দ্রুত বুঝিয়ে দিল। টোকিওর ঠান্ডার সন্ধ্যায় জাপানের সাথে ম্যাচের শুরুটাও ছিল ব্রাজিলের নিয়ন্ত্রণে। পায়ের ছন্দে পাসের নিখুঁততায় ব্যালেন্স ঠিকই রাখছিল ব্রাজিল। ২২তম মিনিটে ব্রুনো গুইমারেসের পাস থেকে পাওলো হেনরিকের বাঁকানো ফিনিশে এগিয়ে যায় সেলেসাও। কয়েক মিনিট পর ৩২তম মিনিটে পাকেতার তোলা সূক্ষ্ম পাসে গ্যাব্রিয়েল মার্টিনেল্লির নিচু শটে ব্যবধান দ্বিগুণ। সেই মুহূর্তে জাপানের রক্ষণ ছিল নিস্তব্ধ, আর ব্রাজিল যেন আত্মতুষ্টিতে ডুবে যাচ্ছিল। কিন্তু সমস্যা হয় তখনই যখন একটা দল নিজের ছায়াতেই হারিয়ে যায়। ৫২তম মিনিটে ফ্যাব্রিসিও ব্রুনো এমন এক ভুল করেন যা বড় দলের খেলোয়াড়দের মুখ লুকাতে বাধ্য করে। নিজের বক্সে বল হারিয়ে দেন, আর তাকুমি মিনামিকো কোনো দয়া দেখাননি হুগো সাউজাকে পরাস্ত করে স্কোরলাইন করলেন ২-১। এরপরই বদলে যায় ম্যাচের আবহ। ৬২তম মিনিটে জুনিয়া ইতোর ক্রস এসে পৌঁছায় কেইতো নাকামুরার কাছে। তার শটে বল চালে যাওয়ার আগেই ডিফেন্ডার ব্রুনোর পায়ে লেগে উড়ে ঢুকে যায় নিচের জালে। যে দলটি কিছুক্ষণ আগেও দর্শকদের সামনে মাথা উঁচু করে ফুটবল পরিবেশন করছিল, তারা এখন পেছনে ছুটছে, তালগোল পাকিয়ে যাচ্ছে নিজেদের ভুলে। ৭১তম মিনিটে কর্নার থেকে উয়েদার মাথার হেডে যখন বল হুগো সাউজার বুকে লেগে জালে জড়ালো, তখন যেন সেই সাম্বা রিদমটাও থেমে গেল। ব্রাজিল চেষ্টা করেছে, কিন্তু তাতে শৃঙ্খলা ছিল না, কেবল তাড়াহুড়ো। জাপান খেলেছে ঠান্ডা মাথায়, মেপে হিসেব করে। ব্রাজিল গিয়েছিল সেখানে পুরনো স্মৃতি ফিরিয়ে আনতে, কিন্তু নিজেরাই আসলো লজ্জা নিয়ে ফিরে। জাপান দেখালো শুধু নামেই ভয় পেলে হবে না, ট্যাকটিক্যাল ফুটবলও একটা আর্ট। ওদের পাসিং এমন নিখুঁত, ব্রাজিল যখন ডিফেন্স ভাঙার চেষ্টা করছে তখন জাপান বল নিয়ে এমনভাবে ঘুরাচ্ছে সাম্বা বয়রা নিজেরাই তাল হারাচ্ছে। ওদের প্রেসিং, ওদের ডিসিপ্লিন আর বলের ওপরে নিয়ন্ত্রণ দেখে বোঝা যাচ্ছিল না প্রথম হাফে তারা ২ গোল হজম করেছে। ব্রাজিল চেষ্টা করেছে, ক্রমাগত চাপে রেখেছে, কিন্তু জাপান ভাঙেনি। সমুরাইতের সামনে আজ ব্রাজিলের সাম্বা থেমে গেছে। ব্রাজিলের অতিরিক্ত আত্মবিশ্বাসকে চেতে দিল জাপানের শৃঙ্খলা। ওদের নাচ কামিয়ে দিল এক অদৃশ্য ঝুড়ির ধার। আজকের টোকিও সাক্ষী থাকুক, যেখানে সাম্বা হার মানল শিন্টোর শান্তির কাছে। ব্রাজিলের অতিরিক্ত আত্মবিশ্বাসকে জাপান ছড়ি দিয়ে কেটে দিয়েছে নিখুঁত নীরবতায়।